হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিক হলো একটি ইমোতে কীভাবে আমরা রিংটোন সেট করব, সে সম্পর্কে আজকে একটু দেখব। তাহলে দেরি না করে আমরা সরাসরি অ্যাপসে চলে যাই। আমরা প্রথমে ইমো অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর একদম নিচে প্লাস অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর 3 ডট অপশন মোর, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর সেটিং অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর উপরে যে নিকটবর্তী নোটিফিকেশন, এই নোটিফিকেশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর 3 নাম্বার যে অপশন কলস, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় যে অপশন রিংটোন, এই রিংটোন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো রিংটোন রয়েছে, যে কোনো রিংটোন আমরা দিতে পারবো, যে কোনো ইচ্ছা। এখান থেকে যে কোনো একটি টোন আমরা সিলেক্ট করার সাথে সাথে আমাদের ইমোতে রিংটোন চেঞ্জ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।